হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। গাবপল্লী কৃষি চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। আমি সাথে আছি মাহমুদুল ইসলাম। আজ আমার পাশে আছে রাজু ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? ইনশাআল্লাহ খুবই ভালো। কি করতেছেন? এই যে বুড়িগুলারে খাবার দিতেছি। আচ্ছা, আপনার ছাগলগুলা মাশাল্লাহ অনেক সুন্দর ছাগল। এগুলা কোন দেশি ছাগল? এই যে রাম ছাগল আছে, বেঙ্গল আছে, দেশি আছে। রাম ছাগল, বেঙ্গল, দেশি। তিন জাতের ছাগল আছে। তো আপনার সর্বমোট কয়টি ছাগল আছে? 10টি ছাগল আছে। 10টি ছাগল আছে। তার মধ্যে কি জাত আছে? বেঙ্গল, রাম ছাগল, দেশিও আছে। সর্বমোট 10টি আপনার ছাগল আছে। তো এইগুলাকে কি ধরনের খাবার দেন আপনি? বুসি দেই, পরে আপনার পাতা লাতা দেই, ঘাস কেটে দেই। এগুলো নিয়ে আপনার কত টাকা খরচ যায়? দিন আপনার 120 থেকে 150 টাকা খরচা যায়। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন রাজু ভাইয়ের ছাগলের খাবার। তো মাশাল্লাহ, এই যে একটা ছাগল, এটা কোন জাতের ছাগল? বেঙ্গল। বেঙ্গল ছাগল। তো এটা কি কোনো বাচ্চা কাচ্চা দিছে না? এটা আপনার কাশি, কিন্তু বাচ্চা টাচ্চা দেয় নাই। ওটা কাশি বলে। আচ্ছা, আপনার ওই সাদাটা কি ধরনের ছাগল? রাম ছাগল। রাম ছাগল। এটা কি হাটি না কাশি না? কাশি কাশি কাশি, রাম ছাগল। তো আমি জানতে চাইতেছি, আপনার ছাগলের মধ্যে যে জাত, মেয়ে জাত এবং পুরুষ জাত আছে, সেগুলোর মধ্যে কটা আছে সেটা যদি বলতেন। আমার 5টি আছে কাশি, হ্যাঁ। আর 3টি আছে আপনার পরকি, আর 2টি আছে বাচ্চা। এই 10টি, সর্বমোট 10টি। এখানে আপনার কত টাকার মালামাল আছে বা কত টাকা ছাগল আছে? 60,000 টাকার মাল আছে। 60,000 টাকার মাল আছে। তো এইগুলোর কি ধরনের খাবার খাওয়ান ভুসির পাশাপাশি? ভুসির পাশাপাশি ঘাস কেটে দিই, পাতা দিই, পাতা লাতা দিই, তাই কাই চলতেছে। আবার জানা মতে ছাগলের কিছু রোগ আছে, সেই রোগগুলা কিভাবে? ছাগলের ধরেন যে পিপিআর রোগ, ঠিক মতন ছাগলকে ভ্যাকসিন দিতে হয়। যদি ছাগলের পেট ফুলে যাইতে জাইমু বেট খাওয়াতে হয়। যদি দেখা যায় কাশি গাছ পাশ কাটাকে সের দেয়, তে লোকুলাইট স্যালাইন খাওয়াতে হবে। আচ্ছা, এগুলো খাওয়ালে কি ছাগল মৃত্যুর ঝুঁকিও অনেকটা কমে যায়? এবং ছাগল অনেক আরো মনে করো যে ছাগল যদি বন্ধ গাছগুলা খায়, গাছগুলা থেকে অনেক রোগ থেকে মুক্ত থাকে। আচ্ছা, আপনি বলছেন যে এখানে আপনার 10টা ছাগল আছে, সেই ছাগলের মধ্যে ছাগলের বাচ্চা কয়টা আছে সেটা যদি বলতেন। বাচ্চা আমার মোট 2টি বাচ্চা আছে, আর একটি বড় ছাগল। এই পর্যন্ত কি আপনি বিক্রি টিক্রি করেন নাই ছাগল? আমি অনেক ছাগল বিক্রি করছি, আমার 20টি ছাগল আছে, আমি 10টি আর বিক্রি করে দিছি। তো সেগুলো কিরকম দামে বিক্রি করছেন এবং কিরকম লাভ হয়েছে? 10 থেকে 12,000 টাকারও বেচছি, 15,000 টাকারও বেচছি, 16,000 টাকারও বেচছি। মোট কত টাকা আপনি বিক্রি করছেন 10টা ছাগল সেটা যদি বলতেন? 40,000 টাকা বিক্রি করছি। 40,000 টাকা বিক্রি করছে। তো আমি দেখতে পাচ্ছি আপনার হাঁসের খাবার আছে, তো গরুর আছে, পাশাপাশি আপনি কৃষি কাজও করেন, এখন ছাগলের খাবারও আছে। তো সব কিছু মিলাইয়া আপনার কিরকম লাভবান হয়? এই মনে করেন যে 2 লাখের উপরে এবং 3 লাখও, যে যেমন মিলানি যা, যেটাতে যত ইনকাম হয় অতই তো চলে। আপনার ইনশাল্লাহ টার্গেট হয় নাই, হবে। তো ভাই, আপনাকে অনেক কিছু আজকে বললাম, তো এই বিষয়ে ছাগলের রোগ সম্পর্কেও বললাম, এবং ছাগল কিভাবে পালন করতে হয়, ছাগলের ঘর কিরকম হয় সেটা যদি বলতেন। যে পালন ঘর, হ্যাঁ, পালন ঘর রাখতে হবে। পালন আপনার মাটির উপরে ছাগল রাখতে হয়, মাটির উপরে। মাটির নিচে কিন্তু ছাগল হয় নাই, মাটির উপরে লাগবে, মানে পালন ঘর লাগবে। তো আপনার পালন ঘরটা কি ধরনের? আমার এই যে আপনার উগার সিস্টেম আছে না, উগার সিস্টেমের মতো। উগার সিস্টেমের মতো? জি ভাই। তো ছাগল আসলেই আমি আরো ভালোভাবে ছাগলগুলো দেখাচ্ছি। এটা দেশি ছাগল, এটা বেঙ্গল, এটা বেঙ্গল, এটা রাম ছাগল, এটা রাম ছাগল, এটাও রাম ছাগল। আরেকটা ছাগল, এটা কি অনেক বয়স হয়ে গেছে? এটা অনেক বয়স হয়ে গেছে। আমরা 3টি ব্যান দিছি, 3টি ব্যান দিছি। তো মাশাআল্লাহ,
অনেকগুলো ছাগল এখানে দেখতে পাচ্ছি রাজু ভাইয়ের ছাগলের খাবার। আসলে রাজু ভাই অনেক কষ্ট করে পরিশ্রম করে, সেটা আমরা দেখতেই পাচ্ছি। এবং রাজু ভাই অনেক সৎ লোক। আশা করি অন্য কোনো ভিডিওতে রাজু ভাইয়ের এই বিষয়ে আরো কোনো কথা বলবো। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। আচ্ছা, সবাইকে ধন্যবাদ।